वेलकम बैक भिडियो ट्यूटोरियल आपके देखान चेष्टा करब क्यों अपनी आपनर वार्डप्रेस वेबसाइट बैकअप रखबें ऑटोमेटिकली गूगल ड्राइवे क्यों बैकअप रखबें आपने चाहले माइक्रोसॉफ्ट ऑन ड्राइवे बैकअप रखते पारें आपने चाहले ड्रॉपबॉक्स आपने अपना वार्डप्रेस वेबसाइट ऑटोमेटिकली बैकअप रखते पारें बैकअप रखा एक अत्यंत गुरुत्वपूर्ण विषय कारण कोनो कारणवशत आपनार वेबसाइटी हैक हो जेते पारे आपनार वेबसाइटी कोनो कारणवशत डैमेज हो जेते पारे सेक्षेत्रे किन्तु माथाय हाथ देवा छाड़ा आमादेर कोनो वे थाके ना कारण आमी एकटी वेबसाइटे अनेक कष्ट करे पोस्ट करेछि अनेक कष्ट करे एसईओ सम्पन्न करेछि अनेक कष्ट करे किन्तु एकटी वेबसाइट तैरि करेछि कोनो बैकअप ना थाकार कारणे आमी एखन आमार वेबसाइटी रिस्टार्ट करते पारतेछि ना बोलते पारेन आमार बड़ो एकटी क्षति होयेछे बैकअप ना थाकार कारणे सो आपनि किभाबे आपनार वेबसाइटी बैकअप राखबेन तो सम्पूर्ण भिडियो जुड़े अपन साथब हमिदुल इसलम आपनारा देखें आईटेक यूट्यूब चैनल तो भिडियो शुरू करब भिडियो शुरू करार आगे अपन का छोट्ट एक रिक्वेस्ट आपनी जो चैनल नतून हो हिट द सबसक्राइब बटन और जो अलरेडी सबसक्राइब कर आपने के असंख्य धन्यवाद और हाँ चाहले फेसबुके आपने के फलो करते पेजटी एक लाइक दिए हमारे थकते भिडियोगलो अवश्य शेयर करबें आपनर जो एक वार्डप्रेस वेबसाइट थे तो खूब सहजे आपने अपना वार्डप्रेस वेबसाइट की बैकअप रखते पर अनेक समय टाका स्वल्पतार कारण दामी कम्पानी थी होस्टिंग किनते परिना से क्षेत्र में नर्माल कम्पानी थी होस्टिंग किनते हैं नर्माल कम्पानी थी होस्टिंग केंार फले होस्टिंग स्टोरेजटी किन्तु बेशी थाके ना कम दामी कम्पानी थी जो होस्टिंग किनी ताहले दुई दिके तीन जिपिर बेशी केना जाए ना बोलते परें जे आरो कम होते पारे से क्षेत्र में वेबसाइटी बैकअप करब आबार नर्माल होस्टिंग कम्पानी थी होस्टिंग केंार फले ऑटोमेटिकली बैकअप पाईना अपनारा अनेक भलो कम्पानी थी जो अपने होस्टिंग किनें भलो होस्टिंग कम्पानी थी जो होस्टिंग किनें तारा ऑटोमेटिकली एक बैकअप दे ऑटोमेटिकली अपना सी पैनल जो कोनो डायरेक्टरी थे कोनो सब डायरेक्टरी थे अपने अपना सब डायरेक्टरी थे सब डोमेन थे अपनार सी पैनल अथवा क्लाउडे बैकअप पाबेन से क्षेत्र किन्तु आमरा चाहले आमादेर सी पैनल थे जो बैकअपटी देवा है वही बैकअपटी निये आमरा खूब सहजे रिस्टार्ट करते पारी आमादेर वेबसाइटे जो कोनो धरनेर कोनो समस्या है और जरा कम दामी होस्टिंग व्यवहार करे थाकेन तादेर क्षेत्रे किन्तु ये समस्यागुलो समाधान करा खुबी कष्टसाध्य हो जाए कारण आमादेर कासे बैकअप थाके ना आबार अनेके बैकअप राखें मैनुअलि अटोमेटिकली बा मैनुअलि सी पैनल थेके बैकअप राखें सेक्षेत्रे तो आपने सहजेई समाधानटे करते पारलेन आर जदि मैनुअल बैकअप ना राखें सेक्षेत्रे आपनार कष्टेर शेष थाके ना कष्टेर शेष थाके ना सेक्षेत्रे आपनाके एई वार्डप्रेस प्लागइनटी साहाज्य करबे एबं वार्डप्रेस प्लागइनटी किन्तु अटोमेटिकली आपके बैकअप देवे होस्टिंग कम्पानी थी और एक होस्टिंग कम्पानी स्विफ्ट हो जाते आपके ये बैकअप खूब ही काजे दिवे अपने अपनार वही वेबसाइटर भरे गए वार्डप्रेस इन्स्टल कर दें प्लागइन इन्स्टल कर खूब सहजे आबार गूगल ड्राइव थी अपने बैकअप नहीं आपनर वेबसाइट रिस्टार्ट करते खूब सहजे क्योंकि रिस्टार्ट करा पसिबल तो प्रथम वार्डप्रेस वेबसाइटे लग इन करूजार नेम पासवर्ड दिए सरसि लग इन कर फिलब आर आपनर जदि कोूजार नेम पासवर्ड ना जाना थे अपने को कारणवशत यूजार नेम पासवर्ड दिए हारिए फेलें से क्षेत्र में सी पैनल थे क्योंकि लग इन करते आपनर डोमिन होस्टिंग सी पैनल लग इन करार ओ आपनर थे यूजार नेम पासवर्ड थे तो हमें अपनी डोमिन होस्टिंग सी पैनल लग इन करबें आपने स्क्रोल कर नीचे दिखे आसबें देखें वार्डप्रेस नामे एक अपशन रही है नीचे दिखे अथवा अपनी सार्च करते दें वार्डपेजर उपर क्लिक कर लेने देखें ये अपशनगुल चले आसें स्क्रोल कर नीचे दिखे आसले अपनी देखने लिंक हिसाब से अपना वेबसाइटे लिंकगुलो देखें और कौन वेबसाइटर भेतर आपनर वार्डप्रेस इन्स्टल करा से आनी ये देखते पाबी जो अपनी अटोमेटिकली लग इन करते चान से क्षेत्र में मानुषर मत जो आईकनटी रही है अपनी एखे एस क्लिक करारे साथ देखें अटोमेटिकली क्योंकि लग इन हो जाए तो ये क्लिक करते देखो अटोमेटिकली लग इन हो जाए तो अटोमेटिकली लग इन हो आससे हमें देखते लग इन हो गए जेहतु हमें एक प्लग इन एक्टिवेट करब सो हमें एखन के एक प्लग इन एक्टिवेट करब से हमारे ये हे वार्डप्रेस डैशबोर्ड तो एखे इसे प्लग इन सेक्शने क्लिक करबे प्लग इन सेक्शने क्लिक कर लगे जो प्लग इनगुलो डाउनलोड करा थे अपनी एखे अपलोड करते तो आसार पर देखते एड निउ अपशन रही है तो हमें एड निउते क्लिक करब अपना जो अफलाइने को प्लग इन डाउनलोड करके क्षेत्र में आपलोडे क्लिक कर लेलैन थी अपना प्लग इन आपने सिलेक्ट कर इन्स्टल करते जेहतु अनलाइन थी इन्स्टल करब से क्षेत्र में सार्च करते हैं एक सार्च बक्स देखते हमें ये सार्च करब डब्ल्यूपी बैकअप जस्ट बैकअप लिखली है अथवा एखे रिकमेंड प्लग इने जो क्लिक करें तो देखें वो प्लग इन शो कर कारण एक पपुलर प्लग इन सो हमें एखे खुजे बार करते अथवा डिस्क्रिप्शन बक्स फलो करते अथवा
আপনি এই রিকমেন্ডে এসে নিচের দিকে স্ক্রল করে আসলে আপনি এখানে দেখতে পাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি WP ব্যাকআপ প্লাগইন, তো আমরা এই প্লাগইনটি ইনস্টল করব। ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন অথবা আপনি এখানে রিকমেন্ডে ক্লিক করলে আপনি এখানে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন যে খুবই জনপ্রিয় একটি প্লাগইন। এখানে আমরা দেখতে পাচ্ছি 3 মিলিয়ন প্লাস ওয়েবসাইট অ্যাক্টিভেট রয়েছে এই মুহূর্তে, এবং এই ভার্সনের সাথে কিন্তু এটি অ্যাডজাস্ট করে। সো আমরা চাইলে এটা ইনস্টল করতে পারি। যেহেতু ইনস্টল করবো সেক্ষেত্রে আমরা ইনস্টল নাও বাটনটি ক্লিক করব এবং খুবই সহজেই কিন্তু আমরা এই প্লাগইনটি ইনস্টল করে ফেলতে পারবো এবং ব্যবহার করতে পারবো। যেহেতু ইনস্টল হয়ে গেছে সেক্ষেত্রে আমরা এখানে অ্যাক্টিভেটে বাটনে ক্লিক করব, আমাদের প্লাগইনটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করার সাথে সাথে দেখব প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমাদেরকে রিডাইরেক্ট করে এখানে নিয়ে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্ট টু হেয়ার টু স্টার্ট, আমরা এখানটা ক্লিক করব। এখানটা ক্লিক করলে আমাদের প্লাগইনের কার্যক্রমটি স্টার্টিং হয়ে যাবে এবং এখানে আমাদেরকে নিয়ে আসবে, এখানে অটোমেটিক্যালি নিয়ে আসে। সো এখানে দেখতে পাচ্ছি নেক্সট নেক্সটে করার একটা অপশন রয়েছে। এখানে এরা বলে দেয় যে কোথায় কি পাওয়া যাবে কি না পাওয়া যাবে, এখানে লিখে দেয়। আপনি চাইলে এগুলোকে ফলো করতে পারেন অথবা কেটে দিতে পারেন। যেহেতু আমরা কেটে দিব সেক্ষেত্রে আমরা এখানে কেটে দিলাম। প্রথমে এখানে দেখতে পাচ্ছি ব্যাকআপ বা রিস্টার্ট। আমরা যদি কোনো ফাইলকে ব্যাকআপ করি তাহলে এইখানে এই ফাইলটি দেখতে পাবো। আবার আমরা যদি কোনো ফাইলকে রিস্টার্ট করতে চাই, ব্যাকআপ করা কোনো ফাইলকে রিস্টার্ট করতে চাই, এটিই কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। প্রথমে এই অপশনটি থাকে, যদি আপনার সেটিং করা থাকে, যদি ব্যাকআপ করা থাকে, সো আপনি এখানে দেখতে পেতেন। তারপর এখানে আরও অনেকগুলো রয়েছে, এটি আমাদের আপাতত দেখার প্রয়োজন নেই, আমরা যেহেতু বিগিনার হিসেবে কাজ করবো এটি দেখবো না। সো আমরা এখানে সেটিং নামে যে আইকনটি রয়েছে আমরা এইখানটিতে প্রথমে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইল ব্যাকআপ শিডিউল। যদি আপনি ম্যানুয়াল করতে চান তাহলে এটি ম্যানুয়াল থাকবে। আবার আপনি যদি শিডিউললি ব্যাকআপ করতে চান, যে আপনি চাচ্ছেন যে প্রত্যেক দিন ব্যাকআপ হবে, সেক্ষেত্রে আপনি ডেইলি ব্যাকআপ নিতে পারেন। আপনি চাচ্ছেন ওয়েবলি ব্যাকআপ হবে, সপ্তাহ জুড়ে ব্যাকআপ হবে, এক এক সপ্তাহ পর পর ব্যাকআপ হবে, সেক্ষেত্রে আপনি সপ্তাহ দিতে পারেন। আপনি চাচ্ছেন মান্থলি ব্লক হবে তাহলে আপনি মান্থলি শিডিউল করতে পারেন আপনার ইচ্ছের উপরে। আপনি যদি চান ওয়েবসাইটের প্রতিনিয়ত ব্যাকআপ রাখবেন, ডেইলি ব্যাকআপ করবেন, সো আপনি এটিও করতে পারেন। আবার চাইলে ম্যানুয়াল ব্যাকআপ করবেন, এটিও আপনি করতে পারেন। তারপর এটি ম্যানুয়াল বা অটো বা ওয়েবলি বা ডেইলি আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন, আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। সেখানে আমাদেরকে শিডিউলটি নাম্বার দিতে হবে, তো এই না আমরা ডিফল্টভাবে 4 দিয়ে এখানে, তো আমরা এখানে 4 দিব। তারপর ডাটাবেস ব্যাকআপ, আমাদের এইটা হচ্ছে ফাইল ব্যাকআপ, উপরেরটা হচ্ছে ফাইল ব্যাকআপ, নিচেরটা হচ্ছে ডাটাবেস ব্যাকআপ। আমাদের যে MySQL ডাটাবেসটি থাকবে ওয়েবসাইটটি অপারেট করার জন্য, যে ডাটাবেসগুলো সেভ হয় MySQL ডাটাবেসে, সো ওই ডাটাবেসটাও আমাদের প্রয়োজন হবে ব্যাকআপ রাখা। সেক্ষেত্রে আমরা এখানে ডাটাবেসটাও ঠিক সেমভাবে, যদি ম্যানুয়াল হয় তাহলে ম্যানুয়াল, যদি ওয়েবলি হয় তাহলে ওয়েবলি, ডেইলি হলে ডেইলি, আপনার ইচ্ছা অনুযায়ী। সো আপনি এখানে ডিপেন্ড করবে আপনার উপরে, সো আপনি কোনটি দিবেন এটি আপনার উপরে নির্ভর করবে। সো এখানে আপনি সিলেক্ট করবেন, আমি ম্যানুয়াল সিলেক্ট করেছি। তারপর এখানে নাম্বার সিলেক্ট করবেন, ঠিক আমরা 4 দিন বা 4 নাম্বার দিয়েছি, সো এটি 4ই সিলেক্ট করব। তারপর স্ক্রল করে আবার একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি চুইস ইউআর রিমোটলি স্টোর। আপনি যদি রিমোটলি কোনো স্টোর করতে চান সেক্ষেত্রে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এই যে প্লাগইনটি, এই প্লাগইনের নিজস্ব একটি স্টোরেজ সিস্টেম রয়েছে, সেখানেও আপনি স্টোর করতে পারেন। আবার ড্রপ ডাউন বক্স স্টোর করার অপশন রয়েছে, সেখানেও আপনি স্টোর করতে পারেন। চাইলে অ্যামাজনে আপনি ব্যাকআপ রাখতে পারেন, চাইলে এখানে অনেকগুলো অপশন রয়েছে। সো আমরা ওয়ান ড্রাইভ অথবা গুগল ড্রাইভ অথবা ড্রপ বক্স যে কোনো একটিকে সিলেক্ট করতে পারি। আমরা যদি ওয়ান ড্রাইভ সিলেক্ট করি তাহলে সম্ভবত 5 GB আমরা ব্যাকআপ রাখতে পারবো। আবার আমরা যদি গুগল ড্রাইভ সিলেক্ট করি তাহলে সম্ভবত আমরা 10 GB মতো ব্যাকআপ রাখতে পারবো বা 15 GB মতো ব্যাকআপ রাখতে পারবো। আবার আমরা যদি ড্রপ বক্স সিলেক্ট করি সম্ভবত 1 GB মতো ব্যাকআপ রাখতে পারবো, তো আপনার উপরে নির্ভর করবে। সো আমি এখানে গুগল ড্রাইভটি সিলেক্ট করলাম। আপনি যেইটিতে ব্যাকআপ রাখতে চান ওইটি আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে গুগল ড্রাইভটি সিলেক্ট করবেন, তারপর নিচের দিকে স্ক্রোল করে যাব। এখানে আমাদের আর কিছু করতে হবে না, এবং এখানে আরেকটি অপশন রয়েছে ইনক্লুড দ্য ফাইল ব্যাকআপ। তো আপনি কোন ফাইলকে ব্যাকআপ রাখবেন, প্লাগইন ব্যাকআপ রাখবেন নাকি থিমও ব্যাকআপ রাখবেন নাকি শুধু ফাইলগুলো, যে ফাইলগুলো আমরা আপলোড করব, ইমেজ, লোগো বা অন্যান্য ফাইল, সো ওই ফাইলগুলো কি আপনি ব্যাকআপ রাখবেন কি না, আপনি কি ব্যাকআপ রাখতে চান। প্লাগইন হয়, যদি প্লাগইনও সাথে ব্যাকআপ রাখতে চান তাহলে আপনি প্লাগইনগুলোও ব্যাকআপ রাখতে পারবেন। যদি থিমগুলোও ব্যাকআপ রাখতে চান, আপনার ইচ্ছা হয় বা আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এটি সিলেক্ট করতে পারেন।
এবং নিচের দিকে আরেকটি অপশন রয়েছে, এটি ডিফল্ট ভাবে রাখবেন। আমরা যারা বিগিনার আমাদের এগুলো দেখার প্রয়োজন নাই। আপনি যদি কোনো এক্সটেনশন অন করতে চান বা আরো অ্যাড করতে চান আপনি অ্যাড করতে পারেন, আবার চাইলে কোনোটাকে ক্লোজ করে দিবেন। এটি আপাতত আমাদের প্রয়োজনে আমরা ডিফল্ট ভাবে ব্যবহার করব। এবং এখানে যে এনি আদার্স ডাইরেক্টরি যদি থাকে ডাব্লিউপি কন্টেন্টের ভিতরে আপনি চাইলে এগুলোকে অফ করে রাখতে পারেন। যেমন এখানে ক্যাশ নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়, এটিকে অফ করে দিতে চান করতে পারেন। আবার এখানে দেখতে পাচ্ছি আরেকটি আপগ্রেড নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়, এটিও রাখতে পারেন। আবার প্ল্যাগিনে একটি নিজস্ব ফোল্ডার ক্রিয়েট হয়, এটি আপনি যদি ব্যাকআপ রাখতে চান রাখতে পারেন। আবার চাইলে এখানে ব্যাকআপ নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়, আপনি এইটাও ব্যাকআপ রাখতে পারেন। এখানেও একটি ফোল্ডার ক্রিয়েট রয়েছে এবং এখানে মাইস্কেল এবং এখানে যা যা আপনার ব্যাকআপ রাখা দরকার, আপনি যদি এই সবগুলো রাখতে চান তাহলে ডিফল্ট থাকবে, কোনো প্রবলেম নাই, সবগুলোই রাখা ভালো আমরা যারা না বুঝি। সো এটি ডিফল্ট রাখবেন, তারপর নিচে স্ক্রোল করে আসবেন, এটিও আমাদের দেখার প্রয়োজন। এখানে একটি অপশন রয়েছে ইমেইল, যদি আপনি চান যে আপনার ইমেইলে এই রিপোর্টটি যাও, ব্যাকআপ যখন হবে তখন আপনার ইমেইলে একটি নোটিফিকেশন পাবেন। সো আপনি যদি নোটিফিকেশন রাখতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করতে পারেন। আমরা ডিফল্টভাবে নোটিফিকেশনটি রাখি না, যদি রাখতে চান তাহলে আপনি এখানে রাখতে পারেন। আপনি আপনার ইমেইল থেকেও ইনফরমেশনগুলো জানতে পারবেন যে ব্যাকআপ হয়েছে কি না। সো আপনার উপরে ডিপেন্ড করবে, আপনি যদি দিতে চান তাহলে দিবেন। এবং এখানে আপনার মেলটি আসবে, কোন মেলটি আপনার অ্যাডমিন প্যানেল আপনি ব্যবহার করেছেন ওই মেলটিতেই আসবে। তারপর স্ক্রোল করে নিচের দিকে আসবেন, দেন এখানে সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো একটু অপেক্ষা করবো, সেভ চেঞ্জে ক্লিক করার পরে দেখবো এখানে ছোট্ট একটি পপ আপ আসছে, এখানে রিমোট স্টোর অথেন্টিকেশন। তো আমরা এখানে ফলো দিস লিঙ্ক স্টোর, তো আমরা এই লিঙ্কটিতে ফলো করবো, জাস্ট এই লিঙ্কটির উপরে একটি ক্লিক করবো। ক্লিক করলে আমরা দেখতে পাবো রিডাইরেক্ট করে আমাদের অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এখন আপনি কোন অ্যাকাউন্ট ব্যবহার করবেন, এখানে আপনার যদি একাধিক জিমেইল থাকে সো আপনি সেই জিমেইলটি সিলেক্ট করতে পারেন এবং সেই জিমেইলটির উপরে আপনি ক্লিক করবেন এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনাকে একটি জিমেইল সিলেক্ট করে দিতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অ্যালাউ চাইবে, আমাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো আমরা অ্যালাউতে ক্লিক করলাম, তারপর ঠিক এরকমের একটি অপশন আসবে। তো এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি কমপ্লিট সেটআপ, এখানটা ক্লিক করব। দেন রিডাইরেক্ট করে কিন্তু আমাদের এখানে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছি কোনো কিছু পরিবর্তন হয়নি, বাট আমাদের স্টোর কিন্তু এখন সেট আপ হয়ে গেছে। এটি চেক করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্যান দ্য রিমোট স্টোর, তো আমরা এখানটা ক্লিক করব। তারপর দেন ওকে বাটনে ক্লিক করব এবং আমরা দেখতে পাবো এটি এখনও কোনো কিছু ফাউন্ড হয়নি বা আমরা এখনও কোনো ব্যাকআপ রাখি নাই। আমরা যদি ব্যাকআপ রাখতাম তাহলে এটাই এখানে শো করতো। এখন আমরা একটি ব্যাকআপ রেখে দেখতে পারি যে আসলে এটি কাজ করে কি না এবং এখানে কিন্তু আমাদের টাইম শিডিউলগুলো দেখাবে। তো আমরা ম্যানুয়াল যেহেতু ব্যাকআপ রাখা শিডিউল ওখানে করে দিয়েছি, সো আমরা এখানে ব্যাকআপ নাও এখানে ক্লিক করব, একটি ম্যানুয়াল ব্যাকআপ রাখবো, সে ডিফল্টভাবে থাকবে। তারপর ব্যাকআপ নাওতে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে ব্যাকআপ রিকোয়েস্টিং হচ্ছে এবং আমাদের সাইটটি ব্যাকআপ হচ্ছে। একটু অপেক্ষা করবো সাইট ব্যাকআপ হওয়ার জন্য। আমরা কিন্তু ম্যানুয়াল করেছি, যার কারণে আমরা এখানে ম্যানুয়ালে ব্যাকআপে ক্লিক করছি। আপনি যদি অটোমেটিক্যালি করেন তাহলে আপনাকে কোথায়ও ক্লিক করতে হবে না, অটোমেটিক্যালি তার শিডিউল অনুযায়ী সে কিন্তু এই প্ল্যাগিনটি ব্যাকআপ রাখবে। শিডিউল অনুযায়ী আপনার সার্ভারের টাইম অনুযায়ী কিন্তু এই প্ল্যাগিনটি ব্যাকআপ করে আপনার গুগল ড্রাইভে সে আপলোড করে দিবে, আপনাকে কিছু করতে হবে না। এবং আপনি স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে আপনার আর গুগল ড্রাইভে কত পার্সেন্ট আপলোড হয়েছে এবং গুগল ড্রাইভে কোনো প্রবলেম থাকলে তো ব্যাকআপ হতো না। সো এখানে আপনি দেখতে পাতেন যে গুগল ড্রাইভে কত পার্সেন্ট আপলোড হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা শিওর যে গুগল ড্রাইভে আপলোড এটি হয়েছে বা গুগল ড্রাইভে অথেন্টিকেশন অ্যাটাচড হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ব্যাকআপ ফিনিশ হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাকআপ ফিনিশ হয়েছে। যেহেতু আমরা ম্যানুয়াল করেছি যার কারণে একটি নোটিফিকেশন আসছে, আমরা যদি অটোমেটিক্যালি করতাম এবং আমাদের ইমেইলে যদি নোটিফিকেশন টিকচিহ্ন করে দিতাম তাহলে এটি নোটিফিকেশন আমাদের মেইলে চলে যেত। এবং এখানে আমরা টাইম দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রত্যেক দিন টাইম থাকবে। আপনি যে শেডিউলটা দিবেন যেখানে অটোমেটিক্যালি ব্যাকআপ হবে ওই টাইমটি কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। দেখুন এখানে কিন্তু অটোমেটিক্যালি এই টাইমটি চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছি ডাটাবেস ব্যাকআপ, মানে আমরা যা যা ব্যাকআপ রেখেছি, এখানে ডাটাবেস রেখেছি, প্ল্যাগইন রেখেছি, আপলোড রেখেছি এবং আদার্স যে ফাইলগুলো সবগুলো কিন্তু আমরা ব্যাকআপ রেখেছি। এখন আমরা যদি রেস্টার্ট করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে রেস্টার্ট একটি বাটন দেখতে পাচ্ছি। আমাদের কোনো প্রবলেম যদি হয় ওয়ার্ড পেজের ভিতরে, কোনো সমস্যা যদি হয় এবং আপনি যদি কোনো আর একটা হোস্টিংয়ে আপনার সার্ভারটি চেঞ্জ করেন সেক্ষেত্রে সেইখানে গিয়েও কিন্তু আপনি ঠিক একইভাবে এইভাবে আপনার প্ল্যাগইনটি ইনস্টল করে
তারপরে অথেন্টিকেশনটি অ্যাটাচ করে এখানে যদি আপনি স্ক্যান রিমোটলি স্টোরে ক্লিক করেন এবং ওকে বাটনে ক্লিক করেন তাহলে আপনার গুগল ড্রাইভ থেকে কিন্তু এখানে স্টোরেজটি চলে আসবে, এখানে স্টোর কিন্তু চলে আসবে। এখানে যারা রিস্টার্ট করবেন আমরা যদি এইখানে ক্লিক করি এবং এইখান থেকে যদি রিস্টার্ট করি তাহলে কিন্তু আমাদের অনেক সময় চলে যাবে, এবং এইখান থেকে যদি আমরা রিস্টার্ট করি তাহলে আমাদের সার্ভারে কিন্তু একটি প্রেসার পড়বে। এবং যদি কোনো কারণবশত আপনার প্লাগইনটি বা আপনার ওয়েবসাইটটি অ্যাক্টিভেট করা থাকে অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে একটি প্রবলেমে পড়তে পারেন, কারণ এইখানে রিস্টার্ট হতে আমাদের সি প্যানেলে একটি বড় প্রেসার পড়ে। সেক্ষেত্রে একটি ওয়ে আমি আপনাদের কাছে বলে দিব, একটি উপায় বলে দিব, সেই উপায় যদি করেন তাহলে একটু ফাস্ট করতে পারেন। সেক্ষেত্রে উপায়টি হচ্ছে আপনি এখানে চারটি যে প্লাগইনগুলো দেখতে পাবেন বা চারটি অপশন দেখতে পাচ্ছেন, প্রথমে ডাটাবেস আপনার সার্ভারের ভিতরে ডাউনলোড করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সার্ভার থেকে মানে আপনার গুগল ড্রাইভ থেকে এই সার্ভারের ভিতরে এই ফাইলটি আগে ডাউনলোড হবে। দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু ডাউনলোড হচ্ছে, মানে গুগল ড্রাইভ থেকে আমরা যে গুগল ড্রাইভে আপলোড করেছি বা অটোমেটিক্যালি আপলোড হয়েছে এই ফাইল কিন্তু গুগল ড্রাইভে থেকে আপলোড হয়ে আমাদের সার্ভারে চলে আসবে, ঠিক এরকমের আসবে, ডাউনলোড করার কথা বলবে বা আমাদের সার্ভারে কিন্তু এখন লোকাল ফাইল হিসাবে আসে। সো এইখান থেকে যদি আমরা ডাউনলোড করতে চাই ডাউনলোড করতে পারি, ডিলিট করতে চাই সার্ভার থেকে এটিও ডিলিট করতে পারি। তো এখানে এইভাবে করে আপনি প্রত্যেকটি যা যা আপনার আপলোড করতে হবে আপনার সার্ভারে, যদি প্লাগইন আপলোড করতে হয় তাহলে এখানে প্লাগইনের উপরে ক্লিক করবেন, তারপর যদি থিম আপলোড করতে হয় তারপরে থিমের উপরে ক্লিক করবেন, যদি আপলোডের কোনো ফাইল আপনার এখানে আনতে হয় যেমন ইমেজ ফাইলগুলো যদি আপনার একাধিক ফাইল থাকে, সো ওই ফাইলগুলো এখানে আনতে চান ঠিক সেমভাবে এখানে ক্লিক করবেন, দেখবেন সবগুলো ফাইল এখানে আপলোড হয়ে যাবে। একটু আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। তো আমরা দেখতে পাচ্ছি দুইটি ফাইল ডাউনলোড হয়ে গেছে। যদি আপনি থিম ডাউনলোড করতে চান তাহলে এখানে আবার ক্লিক করবেন, দেখবেন থিমটিও ডাউনলোড হবে, এবং আদার্স ফাইলগুলো যদি ডাউনলোড করতে হয় তাহলে এখানে ক্লিক করে আপনি আদার্স ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন যে ফাইলগুলো ডাউনলোড হবে। এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করি তাহলে কিন্তু ওয়েবসাইটটি এখন সচল, বলতে পারেন যে ওয়েবসাইটটি কিন্তু এখন চালু রয়েছে। আর যদি আমরা এইখান থেকে রেজিস্টারে ক্লিক করে রেজিস্টার করতাম তাহলে আমাদের ওয়েবসাইটটি কিন্তু স্টপ হয়ে যেত। সেক্ষেত্রে এই ফাইলগুলো যত সময় পর্যন্ত ডাউনলোড না হতো, যত সময় পর্যন্ত আমাদের সার্ভারে না আসতো তত সময় পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হতো। দেখতে পাচ্ছি আমাদের ফাইলগুলো কিন্তু সার্ভারে ডাউনলোড হয়ে গেছে, গুগল ড্রাইভ থেকে আমাদের সার্ভারে চলে আসছে। এখন যদি আমরা ব্রাউজ করি, এখানে ব্রাউজ কন্টেন্টে ক্লিক করলে আমরা ব্রাউজ করতে পারবো যে ফাইলগুলো ঠিকঠাকভাবে ডাউনলোড হয়েছে কিনা, এটি কিন্তু আমরা এখানে দেখে নিশ্চিত হতে পারি। সো এটি আমরা ডিফল্ট রাখবো। তারপর এখানে আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো এবং এখানে আপনি কোন কোন ফাইলকে ডাউনলোড করেছেন এটি এখানে দেখতে পাবেন। তারপর দেন রিস্টার্ট যে বাটনটি দেখতে পাচ্ছি এইখানটায় আমরা এখানে ক্লিক করবো। দেন আপনি কী কী রেজিস্টার্ট করতে চান, প্লাগইন রেজিস্টার্ট করবো, থিম রেজিস্টার্ট করবো, আপলোড রেজিস্টার্ট করবো, আদার্স রেজিস্টার্ট করবো এবং এখানে ডাটাবেজও রেজিস্টার্ট করবো। সো তারপরে এগুলোকে টিক চিহ্ন করে নেক্সটে ক্লিক করবেন এবং এইখানে কিছু সময় অপেক্ষা করবেন এবং এইখানে ডাউনলোডের কথা বলবে। তো এখানে যেহেতু আমাদের অলরেডি ডাউনলোড করা আছে সো এটি আর ডাউনলোড করার প্রয়োজন হবে না, জাস্ট একটু সময় নেবে এইখানে, দেন আমাদের ফাইলটি রেজিস্টার্ট কমপ্লিট হয়ে যাবে বা রেজিস্টার্টিং প্রসেস শুরু হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সি প্যানেলে বা আমাদের সার্ভারে কিন্তু এই ফাইলগুলো খুঁজে পেয়েছে, যার কারণে ডাউনলোড অতি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। সো এখন সম্পূর্ণ রেডি, আমরা যদি রেজিস্টার্ট করতে চাই তাহলে এখানে রেজিস্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে রেজিস্টার্ট বাটনে ক্লিক করব, দেন আরেকটু অপেক্ষা করব আমাদের ডাটাবেসগুলো রেজিস্টার্ট হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি প্রসেসিংটা খুব দ্রুত স্টার্ট হয়ে গেছে, সো একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছি খুব দ্রুত কিন্তু আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটি রিস্টার্ট হয়ে গেছে, ব্যাকআপ যেটি ছিল এটি রিস্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন যদি রিটার্নে ক্লিক করি তাহলে দেখতে পাবো আমাদের ডাইরেক্টরির ভিতরে নিয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি ডাইরেক্টরিতে নিয়ে আসে এবং এখানে একটি অপশন ইউ হ্যাভ ইন ব্যাকআপ রিস্টার্ট, মানে আমরা যে ব্যাকআপটি ছিল এটিকে রিস্টার্ট করেছি এবং আমরা চাইলে আমাদের সার্ভার থেকে এই ফাইলগুলো ডিলিট করে ফেলতে পারি। যদি ডিলিট করে যদি আপনার সার্ভার থেকে আপনি এই ফাইলগুলো ডিলিট করে ফেলতে চান সেক্ষেত্রে ডিলিট অল ডাইরেক্টরি বা পুরাতন ডাইরেক্টরি, তো আমরা এখানে ক্লিক করব, দেন আমাদের ডাইরেক্টরি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন যদি আমরা ওয়েবসাইটটি ভিজিট করি তাহলে দেখতে পাবো আমাদের ওয়েবসাইটটি যে অবস্থাতে আমরা ব্যাকআপ রেখেছিলাম ঠিক সেই অবস্থাতেই আমাদের ওয়েবসাইটটি পুনরায় রেস্টার্ট হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ওয়েবসাইটটি ঠিকঠাক রয়েছে। তো এভাবে করে খুব সহজেই আপনি আপনার
ওয়েবসাইটটি ব্যাকআপ রাখতে পারেন, গুগল ড্রাইভে ব্যাকআপ রাখতে পারেন। যাদের স্টোরেজের সংকট রয়েছে তারা চাইলেই গুগল ড্রাইভে ব্যাকআপ রাখতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই এই প্ল্যাগিনটির সাহায্যে আপনি আপনার ওয়েবসাইটটি ব্যাকআপ রাখতে পারেন। অনেক সময় অনেকে দেখা যাচ্ছে একটি ডোমিন থেকে আর একটি ডোমিনে ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই প্ল্যাগিনের সাহায্যে এইভাবে করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অন্য উপায়ে একটা ডোমিন থেকে আর একটা ডোমিনে কীভাবে ট্রান্সফার করবেন সেটি আপনাকে খুঁজে বার করতে হবে। তার জন্য আমি একটি ভিডিও টিউটোরিয়াল দিব, অবশ্যই ডিসক্রিপশন বক্স ফলো করবেন অথবা আই বাটনে ক্লিক করার চেষ্টা করবেন, অথবা আপনি আমার চ্যানেল ঘুরে দেখতে পারেন কীভাবে এক ডোমিন থেকে আর একটি ডোমিনে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটি ট্রান্সফার করবেন। আশা করি বুঝতে পেরেছেন, যদি বুঝতে পারেন তাহলে তো কোনো কথা নেই, আর যদি বুঝতে না পারেন ভিডিওটি 2-3 বার প্লে করে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।